সান্ত্বনা, কোথা হতে দুই চক্ষে ভরে নিয়ে এলে জল। হে প্রিয় আমার, হে ব্যথিত, হে অশান্ত, বলো আজি গাব গান কোন সান্ত্বনার। হে থায় প্রান্তর পারে নগরীর এক ধারে সায়ান্নির অন্ধকারে জালি দীপখানে, শূন্য গৃহে অন্য মনে একাকিনী বাতায়নে বসে আছি পুষ্পাসনে বাসরের রানী। কোথা বক্ষে বিধি কাটা ফিরিলে আপন নিড়ে, হে আমার পাখি, ওরে ক্লিষ্ট ওরে কান্ত, কোথা তোর বাজে ব্যথা কোথা তোরে রাখি। চারিদিকে তমস্বিনী রজনী দিয়েছে টানি মায়া মন্ত্র ঘের, দুয়ার রেখেছি রুধি চেয়ে দেখো কিছু হেথা নাহি বাহিরের। এ যে দুজনের দেশ নিখিলের অবশেষ, মিলনের রসাবেশ অনন্ত ভবন, শুধু এই এক ঘরে দুখানি হৃদয় ধরে দুজনে সৃজন করে নূতন ভুবন। একটি প্রদীপ শুধু এ আধারে যতটুকু আলো করে রাখে, সেই আমাদের বিশ্ব, তাহার বাহিরে আর চিনি না কাহাকে। একখানি বিনা আছে কহু বাজে মোর বুকে কভু তব করে, একটি রেখেছি মালা তোমারে পরায়ে দিলে তুমি দিবে মোরে, এক শয্যা রাজধানী আধেক আঁচলখানি বক্ষ হতে লয়ে টানি পাতিব শয়ন, একটি চুম্বন গড়ি দহি লব ভাগ করি এ রাজত্বে মরি মরি কত আয়োজন। একটি গোলাপ ফুল রেখেছি বক্ষের মাঝে তব ঘ্রাণ শেষে আমারে ফিরায় দিলে অধরে পরশি তাহা পরিলব কিসে। আজ করেছিনু মনে তোমারে করিব রাজা এই রাজ্য পাটে, এ আমার বড় মাল্য আপনি যতনি স্তব জড়াব ললাটে। মঙ্গল দ্বীপ ধরে লইব বরণ করে পুষ্প সিংহাসন পরে বসাব তোমায়, তাই গাঁথিয়াছি হার আনিয়াছি ফুল ভার দিয়েছি নতুন তার কনক বিনায়। আকাশে নক্ষত্র শোভা নীরবে বসিয়া আছে শান্ত কৌতূহলে, আজ কি মালাখানি সিক্ত হবে হে রাজন নয়নের জলে। রুদ্ধ কণ্ঠ গীতহারা কহিও না কোনো কথা কিছু শুধাব না, নীরবে লইব প্রাণে তোমার হৃদয় হতে নীরব বেদনা। প্রদীপ নিবায় দিব বক্ষে মাথা তুলে নিব স্নিগ্ধ করে পরশিব সজল কপল, বেনে মুক্ত কেশজাল স্পর্শিবে তাপিত ভাল কোমল বক্ষের তাল মৃদু মন্দ দোল। নিঃশ্বাস বিজনে মোর কাঁপিবে কুন্তল তব মুদিবে নয়ন অর্ধরাতে শান্ত বায়ে নিদ্রিত ললাটে দিব একটি চুম্বন। শিলাইদহ, 29 অগ্রহায়ণ 1302 বঙ্গাব্দ।